নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। আর অর্ঘন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার স্বাগত। আর যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজ আমি একদম ফুল রেডি হয়ে গেছি ভিডিও করার জন্য। মনে হয় এই প্রথমবার আমি এরকমভাবে রেডি হলাম। এরকমভাবে রেডি এর আগে আমি কখনো হয়েছি বলে আমার মনে পড়ছে না। শুধুমাত্র ভিডিও করার জন্য। ভিডিও করতাম বাড়িতে যেরকম থাকতাম সেরকমই, কিন্তু আজ যেরকম রেডি হয়েছি আজকে একটু অন্যরকমভাবে রেডি হয়েছি, সেটাই বলার। তো আজ যাব আমরা একটু ঘোরার ভিডিও করতে। তো সাধারণত আমাদের এখানে সুন্দরবন, যেহেতু আমাদের এইখানটা আমরা যেখানে থাকি, তো এইখানে আমাদের এখানে ঘোরার জায়গা না খুব বেশি একটা নেই। ঘোরার জায়গা বলতে গেলে জঙ্গল, তো কোনো নদীর পাড়, কোনো সমুদ্র না, নদীর পাশে এইসব এরকম জায়গা ছাড়া ঘোরার জায়গা নেই। তো চলো যেখানে যাই তোমাদেরও দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো স্কিপ করো না, এনজয় করো ভিডিওটা। আর এই পাশে আর ওই পাশে দাদা ওই সে পাতা শুকিয়ে শুকিয়ে পড়ছে, তো সেইগুলো পুড়িয়েছে, সেই জন্য ধোয়া হচ্ছে এরকম। আমরা প্রায় ঘুরতে ঘুরতে না আমাদের এই সুন্দরবনের শেষ প্রান্তের দিকে চলে এসেছি, আমাদের এই দিকটা। কিন্তু আজ মনে হয় বিয়ের ডেট, ওই জন্য বিয়ের ডেট যেহেতু আজকে দিনটা মনে হয় ভালো, ওই জন্য সারা জায়গায় যেখানেই যাচ্ছি মাইক বাজছে। ওখান থেকে মাইকের আওয়াজ আর কি গান শোনা যাবে না, সেরকমভাবে আর একটু দূরে যাচ্ছি, সেখানে গিয়ে দেখি সেখানেও মাইক বাজছে। আর সামনেটা দেখো, এইদিকে পুরো সব মাছ চাষের জায়গা। আর এই রাস্তাটা কিন্তু দারুণ, একদম ইটের রাস্তা, কিন্তু দেখো রাস্তাটা উপরে আর কি ক্ষয়ে ক্ষয়ে না পুরো ধুলো হয়ে গেছে। পুরো মনে হচ্ছে একদম মেঠো পথ, বীরভূমের রাস্তা, বীরভূমের লাল মাটির পাহাড়ির রাস্তা মনে হচ্ছে। কিন্তু এমনি ভালো লাগছে, অনেকদিন ঘোরা হয় না আমাদের। আর বেশ ওর শরীরটা খারাপ হওয়ার পরে, আর এখন যেহেতু আর কি একটা ভাইরাস হাওয়া চলছে, ওই জন্য আর কি সবারই কম বেশি ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই কারণে আর কি শরীরটা খারাপ হচ্ছে। আমাদের এমনি অনেকদিন বেরোনোও হয় না আর কি কোথাও, ওই জন্য আর কি টুকটুক করে ঘুরতে ভালোই লাগছে। এসব বট ফল, এটা হচ্ছে বট গাছ না, ডুমুর গাছ। হ্যাঁ না, বট গাছ, যোগ্য ডুমুর বলে এগুলো রে, নাকি জানি না আমি। এই লাল লাল ফল, বট ফল বললাম। কেমন লাগছে ঘুরতে বলো? অনেকদিন পর দারুণ লাগছে। শরীরটা একটু ভালো হয়েছে, খুব ভালো না, বাড়ি থেকে বেরিয়ে দারুণ লাগছে। আর আমাকে কেমন লাগছে বলো? বিরাট ভালো। আমি তো সবসময় বাড়িতে নর্মাল ড্রেসে ভিডিও করি, ওই জন্য আজকে ভিডিও তো কষ্ট করেই করি, কিন্তু ভিডিও করার জন্য শাড়ি এরকম আজকেই করলাম। এত আওয়াজ হচ্ছে, পুরো জল এখানে যাচ্ছে। তো আমরা একটা ভালো দারুণ জায়গা কিন্তু দাঁড়িয়ে আছি, আমাদের সামনে একটা বেশ ভালো জায়গা দেখো। সামনের জায়গাটা এত সুন্দর, দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। কিন্তু আমি এখানে দাঁড়াবো কি করবো? আস্তে আস্তে গেলে পড়ে যাই, তাহলে একদম মাছ ধরে নিয়ে বাড়ি যাবো। এই যে জায়গাটা দেখো, এটাও হচ্ছে একটা সুইচ গেট। আর সুইচ গেট থেকে এই যে গেটটা, আর এটা হচ্ছে এই যে সব জায়গার জমা জলগুলো যাচ্ছে। আর এটা হচ্ছে নদীর জোলা, সেই জোলা দিয়ে জলগুলো সব বেরিয়ে বড় নদীতে গিয়ে মিলবে। গেটটা কপিকল সিস্টেম করা। এই যে ওই যে দূরে একজন কাকু মাছ ধরছে, ওই যে দূরে একজনের মাছ ধরছে। আর ওই নৌকাটা দেখো কত বড়, ওই যে। আর ওই দূরে একটা ট্রলার দাঁড়িয়ে আছে, টুরিস্ট বোট। আর এখানে ছোটখাটো অনেকগুলোই নৌকা আছে। এইটা ওই একটা, ওই একটা, ওই একটা, অনেকগুলো। এই পাশে দেখো লাল কাঁকড়া।
আর এই যে সেই লাল কাঁকড়াগুলো, এদের কাছে গেলেই এরা দৌড়ে গর্তের মধ্যে ঢুকে যায়। তোমাদের দাদা ভাই এই কাঁকড়া ধরবে বলে মানে নাম ভাবছে যে ধরবে, কিন্তু এদের কাছে গেলেই এরা দৌড়ে চলে যায়। দেখো পড়ে যাবে কিন্তু কাদা। আর এই যে ভিজে জায়গাগুলো, এইগুলো হচ্ছে জোয়ারের জল এই পর্যন্ত করে ওঠে, এত দূর করে জোয়ারের জল ওঠে। ধরা যাবে না তো। আর এইগুলো দেখো সব এই পাশ থেকে দেখো ভেঙে ভেঙে গেছে। আর এই যে গেটের এটা হচ্ছে বড় একটা মানে কি বলি ক্যানেল টাইপের বড় গেট, এই সব জায়গা থেকে সব জলগুলো আসে আর এই গেটটা থেকে যাচ্ছে আর এই পাশ থেকে জলগুলো বেরোচ্ছে। আর এইখান থেকে সব জল যাচ্ছে না, এইখান থেকে কিন্তু প্রচুর ছোট ছোট চিংড়ি মাছ, ছোট ছোট পার্শে মাছ এইসব আর কি এই জলের স্রোতের সঙ্গে যাচ্ছে, ওই জন্য এই কাকুটা ধরছে মাছ। আর সত্যিই কিন্তু প্রচুর মাছ পাওয়া যায় এখান থেকে, মানে ছোট ছোট নোনা যে চিংড়িগুলো, ওই চিংড়িগুলোকে কী চিংড়ি বলে, চাবড়া চিংড়ি আর পার্শে মাছ এইসব পাওয়া যায়। সব কাঁকড়ার চাষ হয়। দেখো এই যে আগা মাথা জমি, এরকম সবাই ছোট ছোট করে এরকম ছোট ছোট করে পুকুর করে রেখেছে। আর এই আগা মাথা এখানে সবাই প্রায় সবার আর কি এরকম কাঁকড়ার ঘের আছে, সবাই এরকম কাঁকড়ার চাষ করে। আর এই যে রাস্তাটা দেখো না কি সুন্দর মাটির রাস্তা, মিঠো রাস্তা। আর এই সব পুকুরের চারপাশ দিয়ে এরকম নেট টানিয়ে রেখেছে, তাহলে কাঁকড়াগুলো আর কি ওই চলে গেল, কাঁকড়াগুলো আর কি চলে যেতে পারবে না, ওই জন্য এরকম নেট টানানো। এদিকে বাড়িগুলো দেখো কি সুন্দর সুন্দর বাড়ি, এখনো সব ঘরের ছাউনি। পাড়ায় এরকম দোকান থাকলে না ছোট ছোট, তার মজাই আলাদা। তোমাদের একটা কথা বলি শোনো, যখন আর কি 1, 2, 3 পর্যন্তই না, ওই পর্যন্ত যত দিন আর কি পড়তাম, যখন স্কুলে যেতাম তখন হচ্ছে গিয়ে ঠাকুমা মা আর কি যেই থাকতো স্কুল টাইমে স্নান টান করে খেয়ে ঠেয়ে যখন স্কুলে যাওয়ার জন্য ফুল রেডি হয়ে যেতাম, সেই সময় স্কুল ব্যাগ নিয়ে না দাঁড়িয়ে থাকতাম। কিছুদিন কোনো দিন আর কি চাইতে লাগতো, কোনো দিন চাইতে লাগতো না। আর বাবা তো ওই টাইমটায় বাড়ি থাকতো না, ওই টাইমে আর কি কাজে ঠাজে যেত, আর মা না হলে ঠাকুমা থাকতো। তো ওই টাইমে আমি আর আমার দিদি তো ছোটোবেলা থেকে হোস্টেলে থাকতো, আমি বাড়িতেই থাকতাম। তো স্কুলে যাওয়ার সময় রোজ একদিনও মিস হতো না কিন্তু, মানে আর স্কুলে কিন্তু আমি রোজই যেতাম, ভালো স্টুডেন্ট ছিলাম এমনি, কিন্তু একদিনও স্কুল মিস করতাম না। যখন স্কুলে যেতাম রোজ মা আর কি 5 টাকা 2 টাকা যাই পারতো দিত, না হলে ঠাকুমা দিত, একদিনও কিন্তু মিস হতো না। আর ওই টাকা নিয়ে গিয়ে স্কুলের দুপাশ থেকে অনেক রকমের খাবার বসতো, সেই সব কিনে খেতাম। তুমি খেতে এরকম? আমি 20 পয়সার আমলের লোক। 20 পয়সার আমলের লোক নাকি? 20 পয়সার খাওয়া বুট ভাজা বিশাল এক্সপিরিয়েন্স, অনেক কিছু তোমার মানে জানা আছে, অনেক অভিজ্ঞ মানুষ। আর কারা এরকম স্কুলে যাওয়ার সময় মানে, আর আমার মার কাছে যদি টাকা নাও থাকতো, বাড়িতে আর কি হাঁস মুরগি টুরগি পুষতো, স্কুলে যাওয়ার সময় ওইটা হাঁস মুরগি তারপরে হাঁস মুরগির ডিম বিক্রি করে এসব টাকা জমি রাখতো, ওই টাকাগুলোই দিত স্কুলে যাওয়ার সময়। আর কার মা ঠাকুমা এরকম নিত আর কি দিত স্কুলে যাওয়ার সময়, কমেন্ট করে অবশ্যই জানাবে। এই রাস্তা কোথায় উঠেছে রে ভাই? কত নারকোল চারা দেখো, নারকোল চারা ভোর। হ্যাঁ, এইখানটা একদিন জগদ্ধাত্রী দেখতে এসেছিলাম। এটা কি মন্দির গো? জগদ্ধাত্রী মন্দির ওটা? বনদেবী মন্দির আর জগদ্ধাত্রী মন্দির। আর আমার সাদা শাড়ি বলছি, কালো শাড়ি সাদা হয়ে গেছে।
আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর এইখানটা এসছি আমি অনেক সময় হয়ে গেছে, তো আমি তোমাদেরকে বলেছিলাম যে ভাবছি রিলস বানাবো, তো এখানে এসে একটা বানিয়েছি। কেমন হয়েছে জানি না, মানে শর্ট ভিডিও দু একটা ছেড়েছি আমি, কিন্তু আগে কখনো মানে আমি নিজে ভিডিও করে ছাড়িনি, এই ফার্স্ট করেছি। তো ভাবছি ছাড়বো কি না, তো যদি ছাড়ি তোমরা অবশ্যই দেখো আর দেখে কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আর তাহলে আজকে যে আমরা ঘুরলাম টুকটাক তোমাদেরকেও সঙ্গে নিয়ে গেলাম, তোমরা দেখলে তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা করে লাইক দিও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নমস্কার।